পেটে বাচ্চা না মাশাল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কালীগঙ্গা ফিশিং ব্লগ ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। তো আজকে কিন্তু আমরা চলে আসলাম বেঙ্গরোল পয়েন্টে। আর আমাদের বেঙ্গরোল পয়েন্টে টাটকিনি মারার জন্য আসছি। আমরা নৌকা নিয়ে আসলাম। আমার সাথে আছে কি আছে আমার সাথে আছে আমার সেই পার্টনার জুয়েল। এই যে আমার পার্টনার জুয়েল। জুয়েল একটু হাই করে দাও। আর তোমার এই সিপটা কি সিপ হচ্ছে? কি ব্র্যান্ডের সিপ? তোমার দেখছো কমেন্ট করছে তোমার এই সিপটা কি ব্র্যান্ডের? হ্যাঁ বলো সে জুয়েল। জুয়েল কি ব্র্যান্ডের সিপ? এটা জুয়েল কিন্তু কয়ে পারতেছে না। আর আমি কিন্তু কমেন্টে উত্তর দিচ্ছি যে সিপটা খুব সাধারণ সিপ। হ্যাঁ, এটা কোনো ব্র্যান্ডের না, তাই না? কোনো ব্র্যান্ডের না, ঠিক আছে। তো আমরা কিন্তু আজকে বেঙ্গল পয়েন্টে আছি। আমাদের ওই যে পিছনে দেখতে পাইতেছে নৌকা নিয়ে বসছে। আর আমাদের সামনেও আছে, এটাকে দেখাইতেছি। তো আজকে আমরা টাটকিনি মারার জন্য আসছি। আর এই যে নৌকা গায়ে চলে আসলাম। তো নৌকায় গায়ে একদম গাইমে চলে গেছি, একবারে অবস্থা খুব খারাপ। তো দেখা যাক আজকে আমরা কি করতে পারি আর কি অবস্থা হয় অবশ্যই জানাবো। তো সাথে থাকুন, দেখতে থাকুন আমাদের কালীগঙ্গা ফিশিং ব্লগ। জুয়েল সিপ ফেলাই দিছে অলরেডি। চার করছে তো না ভাই? ঘুষিতে চার করা হয়েছে। আর টাটকিনি মারার জন্য আসলে সবচেয়ে বেটার হলো নৌকা দিয়ে টাটকিনি মারলে সবচেয়ে সুবিধা বেশি। আর যার কারণে অনেকে আসতে চান, আমি না করি, কারণ নৌকা ছাড়া টাটকিনি নিয়ে টাটকিনি মারা বসলে পরে মজা নাই। হ্যাঁ, পরে শুধু অত হয়ে যাবেন, পরে মন খারাপ হইব। ওই জন্য আমি অনেকে মানা করি যে এখন আইসেন না, নৌকা নিয়ে টাটকিনি মারা যায় নৌকা দিয়ে। তো আমাদের সামনে দেখতেছেন বইছে। আবার এই যে এদিকেও কিন্তু পিছনে দেখালাম আমরা, সেখানেও অনেক শিকারি পড়ছে নৌকা নিয়ে। তো দেখি আল্লাহ ভরসা কী করতে পারি আমরা। জুয়েল একটা হিট করেছে, মাশাআল্লাহ। ইয়া চলে গেল উঠে উঠলো না। ব্যাড লাক, এটা কিনারে এসে চলে গেল। অনেকক্ষণ পর জুয়েল একটা হিট করছে টাটকিনি। আবার আগের মতো যায় না জানি। পেটে বাচ্চা না মাশাল্লাহ। পেটাটা বাচ্চে হাঁটাই তো আছে, দুইটা বাচ্চা যাওয়ার কোনো চান্স নাই। বনিটা চলে গেছে, পরে এখন অনেকক্ষণ পর একটা 26 মিনিট পর একটা আবার উঠাইলো জুয়েল। আর আমার সিট তো থুইছি ফলে কোনো সারা শব্দ নাই। আমি পানি হেঁচাই ব্যস্ত। নৌকা হলো পানি উঠে, এমন এক নৌকা আনছি আমরা, ভাঙা তরি। না ক্যাসিং দে ওটাও না হলে, হ্যাঁ ওই তো ক্যাসিং দে ওটাও। এত মকলে যাইব গা, তুই বামুরে ক্যাসিং ওই জানালে বাজাইব হতে। কি মন করতেছে রে, টান্দা ওটা উঠছে টান্দা উঠবো। ইউ মাশাল্লাহ এটা তো অনেক বড়। আগের বছর বড় না। হ্যাঁ, জুয়েলার একটা লাগছে। গেল নাকি? ক্যাসিং থাকতে তুমি আবার হাত দিয়ে উঠে বের গেছো।
ক্যাসিং লো ভিডিও তো আমার অন করাই ক্যাসিং লো এই যে ক্যাসিং আবার এই মতো না এইটা গাছ ভালো মতো সাইজগুলো কি তাহলে বড় বসে যে গাছটা দেখে ঠিক আছে 12 সাইজ নে 12 ঠিক আছে পানি কমান দিন পানা কমা দিন পানি কমান তেনা নাও জানা ইউজ এটা হইছে আছে ওটাও পেট বসে না এগুলো নো তোমার কো এটা ইদে ধরো হ্যাঁ সাইজটা সেই লাগছিল রে জুয়েল ভাষণ মারো কেন স্কুলটাই ভাষা এখন না কি জানা যায় নাকি তুমি ওই ছাড়ে দাও নাকি তুমি ওই তো সারাই ওঠে তাহলে ওই টানাটানি করতেছো তুমি আমারটাও খাইছিল বলো